হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল রেসিপি বাই সিনথিয়াস মম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ব্রয়লার মুরগির ভুনা রেসিপি। আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে কোনো বাজে গন্ধ থাকবে না, আর খেতেও হবে অসম্ভব মজার। চলুন তাহলে কথা না বাড়িয়ে তৈরি করি আজকের এই রেসিপিটি। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তার মতো পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। 1/4 চা চামচের মতো জিরা দিয়ে নিলাম। আর এখানে লং নিয়েছি 4টা, সবুজ এলাচ নিয়েছি 4টা, দারচিনি নিয়েছি 2 টুকরা, একটা তেজপাতা নিয়েছি আর 8টা গোলমরিচ নিয়েছি, কালো গোলমরিচ। এবার সবগুলো গরম মশলা দিয়ে নিলাম। কয়েক সেকেন্ড একটু নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে 1 কাপের বেশি হবে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এই মাংস রান্না করতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি 5-6টা কাঁচামরিচ এভাবে মাঝখান দিয়ে ভেঙে দিচ্ছি। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলা অ্যাড করব। মৌরির গুঁড়া দিয়ে নিলাম 1 চা চামচ, স্বাদমতো কিছুটা লবণ দিয়ে নিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে নিলাম 1 চা চামচ, হলুদের গুঁড়ো দিয়ে নিলাম 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে নিলাম 1 চা চামচ, জিরার গুঁড়ো দিয়ে নিলাম 1 চা চামচ, আদা রসুন বাটা দিয়ে নিয়েছি 1.5 টেবিল চামচ। এবার সবগুলো মশলা একটু নেড়ে নিচ্ছি। মশলাটা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে নিলাম। আবার একটু নেড়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে রান্না করব মশলাটা কষানো পর্যন্ত। ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে। একটু সময় নিয়ে মশলাগুলো ভালো মতো কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে 1 কেজি মুরগির মাংস দিয়ে নিচ্ছি। আমি আগে থেকে ধুয়ে ছাঁকনির উপরে রেখেছিলাম পানিটা ঝরে যাওয়ার জন্য। চেষ্টা করবেন পানিটা ঝরিয়ে তারপরে রান্না করতে। এবার মশলার সাথে মিক্সড করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার একটু নেড়ে দিচ্ছি। আমি যেহেতু পানি ঝরিয়ে নিয়েছি, এই মাংস থেকে বেশি পানি বের হবে না। কিছুটা পানি বের হয়েছে। আরও কিছুক্ষণ একটু মাংসটা ভালো মতো কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাংস থেকে যেটুকু পানি ছিল সবগুলো শুকিয়ে গেছে। এভাবে অনেকটা ভাজা ভাজা করে নিতে হবে। আমার মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে নিলাম 1.5 কাপের মতো। আপনারা যে পরিমাণ ঝোল রাখবেন সে অনুযায়ী পানি দিয়ে নেবেন। এবার আমি ঢাকনা দিয়ে রান্না করব মাংসটা মোটামুটি হয়ে আসা পর্যন্ত। এবার আমি এর মধ্যে 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে নিলাম। এবার একটু নেড়ে নিচ্ছি। আর 2 মিনিটের মতো রান্না করলে আমার মাংস রান্নাটা হয়ে যাবে। ঢাকনা ছাড়াই আমি 2 মিনিট রান্না করে নিব। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করব। এর জন্য একটা বাটি নিয়েছি, বাটিতে ঢেলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজার ব্রয়লার মুরগি ভুনা রেসিপি। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।